আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, প্যানেল থেকে কিভাবে ম্যানুয়ালি ফায়ার অ্যালার্ম বাজাবেন সে বিষয় সম্পর্কে আজকে আমরা কথা বলবো। অনেক সময় ইমার্জেন্সি ক্ষেত্রে আমরা কল পয়েন্ট আনার পরেও কল পয়েন্টের ত্রুটির কারণে অনেক সময় অ্যালার্ম বাজে না। সেক্ষেত্রে আমরা ম্যানুয়ালি প্যানেল থেকেই অ্যালার্ম বাজিয়ে আমরা ফ্লোরে সতর্কবাণী প্রেরণ করতে পারি। সর্বপ্রথম আমরা মেনুতে প্রেস করব। মেনুতে প্রেস করে আমরা অ্যাক্সেস লেভেলে যাব। মেনুতে প্রেস করার পর আমরা অ্যাক্সেস লেভেলে গিয়ে এন্টার করব। এন্টার করে ওয়ান প্রেস করব। ওয়ান প্রেস করার পর আবার এন্টার করে আমরা 3 দিয়ে আমরা অ্যাক্সেস লেভেলে লগ ইন করে নিব। লগ ইন করে আমরা যখন দেখব কারেন্ট অ্যাক্সেস লেভেল প্যানেলে শো করবে কারেন্ট অ্যাক্সেস লেভেল, তখন আমরা এক্সিট বাটন দিয়ে বের হয়ে যাব। এক্সিট বাটন দিয়ে বের হয়ে সর্বপ্রথম যে বাটনটি রয়েছে পুশ বাটন, আমরা এই বাটনে পুশ করব। এই বাটনে পুশ করলে আমাদের ম্যানুয়ালি প্যানেল থেকে ফ্লোরে অ্যালার্ম চলে যাবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই।